Hello guys, welcome back to ওয়েলকাম টু আওয়ার চ্যানেল, আমাদের সবার চ্যানেল। মাই চ্যানেল, আমাদের চ্যানেল, সবার চ্যানেল, আমার একা। তো আমার চিনকন্যা চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আজকে আর একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য নতুন। তো দেখো আজকেও চ্যানেল ভিডিও নিয়ে চলে এসেছি। তো কী নিয়ে এসেছি দেখো, খাবারে আজকে ঘরোয়া পদ্ধতিতে একদম আলু পেঁয়াজ আর লবণ হলুদ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে চাউমিন, এটা চ্যালেঞ্জ হবে। আর এই ওটা আগে দেখাবি না, দাঁড়া। চ্যালেঞ্জ হবে, যে হারবে তার জন্য তো দেখতেই পাচ্ছ আছে ভূত হওয়ার জন্য। তো এখন বাজে হচ্ছে রাত্রির 11টা, না 10:30 কোনো 11টা হবে, 10:30 কোনো 11টা হবে। আমার বর চলে এসছে, না 11:30 না, 11টা বাজেনি এখনো। বর চলে এসে বরকে খেতে টেতে দিয়ে চলে এসেছি। তো আমরা এটা সন্ধ্যেবেলা খাওয়ার কথা, তো সন্ধ্যেবেলা বানিয়ে রেখেছি, খাইনি, ভিডিও করবো বলে, চ্যানেল ভিডিও করবো বলে। তো চলো বেশি বকবক করছি না, খিদে পেয়ে গেছে, এমনি রাত হয়ে গেছে অনেকটা, বকবক না করে খাবারটা চালু করে। আর যে হারবে তার জন্য তো দেখতেই পাচ্ছ ময়দা, আটা আটা আটা। আর ওকে তো জানোই ধরার বাইরে, মানে ও থাকবে ভিডিওতে কিন্তু ধরার বাইরে, কারণ ও হচ্ছে 1 নম্বর হচ্ছে লেটুস, একবার হচ্ছে ঢিলা, লেটে লেটে খায়, লেটে লেটে চলে, ঢিলা ঢিলা ও সব কাজ, তার জন্য খাবেও ঢিলা ঢিলা, ওর জন্য ওকে ধরা ছোঁয়ার বাইরে আমাদের দুজনের মধ্যে। আর ও যদি আগে তার মধ্যে যদি খেয়ে নিতে পারে তাহলে ও থাকবে, ও যদি হারে তাহলে তার জন্য ওর জন্য শাস্তি আছে। না শাস্তি নেই, ওটা ওরা বলি, কারণ ওটা একটু ধরার মধ্যে না, আমাদের দুজনেরই হচ্ছে শাস্তিটা, যে হারবে তার জন্যই আছে। তো চলো, আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগছে ভিডিওটা। তো প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন দেখছো, আর যারা পুরনো বন্ধুরা আমার, তারা আমার চ্যানেল ভিডিওটাকে লাইক করে দিও একটা। তো চলো বেশি বকবক করছি না, খাওয়া শুরু করছি। স্টার্ট করবে, এই দাঁড়াও দাঁড়াও, উন্না টুন্না ঠিক করে নি, আমার ভয় লাগে, ওর সাথে পারি না তো, খাইনি তো। থাম্বনেল দেখে বুঝে গেছে আজকে কে জিতছে। থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই আমি না, কে জিতবে। আমি এখনো জানি না, চেষ্টা করবো, দেখি, আমরা জানি না কে জিতবে আজকে। চেষ্টা করবো। আর চাউমিন তো, আমি চাউমিন ভালো খাই, বলা যায় না আমি চাউমিন ভালো খাই না। ও জিততে পারে, কারণ ও তো ডেলি যেতে গেলে চেবোই না, মেন কথা হচ্ছে চিবোই না। ও গিলে গিলে ওই হাঁসগুলো দেখেছো টক টক করে গিলে নেয়, ও হচ্ছে সেরকম গিলে গিলে খেয়ে নেয়, তো ওই জন্য তাড়াতাড়ি জিতে যায়। আর আমি চিবিয়ে চিবিয়ে আস্তে আস্তে ধীরে সুস্থে খাই, তার জন্য আমি জিততে পারি না। দাঁড়াও দাঁড়াও, এটা নিচ্ছুক হয়ে যাচ্ছে। এখানে রেখে যদি অসুবিধা হয় হাতে নিয়েও খেতে পারে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। 1 2 3 স্টার্ট। ঠান্ডা ঠান্ডা বরফ, নিয়ে আসার আগে গরম করে দিতে, তাও ঠান্ডা হয়ে গেছে। তাদের পাকা তলায় রয়েছে অনেকক্ষণ।
অভিজিৎকে তুমি জিতবা নাকি? হুম। কেউ ফার্স্ট হয়ে গেল আজকে। আমি আগেই বলেছি আমি চাউমিন তাড়াতাড়ি খেতে পারি না। ছি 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 ছি। চাউমিন কিন্তু অল্প অল্পই নিয়েছি, হ্যাঁ, কারণ কে কতটা খেতে পারবে না পারবে আমি তো সেটা জানি না। তার জন্য অল্প অল্প মানে সবার সমানই আছে, ওরটা একটু কম ছিল, অন্য দুজনের সমানই ছিল। বাটি নিয়ে একটা নিয়েছে, কিন্তু কিন্তু যা ছিল দুজনের সমানই ছিল, অল্প করে নিয়েছি কারণ রাত্রিবেলা তো কেমন খেতে খেতে পারবে না পারবে। আরও রয়েছে, যদি কেউ খেতে পারে পরে খাবে। চ্যালেঞ্জের জন্য যেটুকু করে নেওয়ার জন্য সেটুকু নিতে আমি আজকে ফার্স্ট। তো আজকের মতো ভিডিও এইটুখানি। থ্যাঙ্কস ফর ওয়াচিং। লাভ ইউ অল। বাই বাই। এখানে আয়, কেন আসবো? यहाँ पे आ जा। তো এখানে তো আছে আমি। मुझे छोड़ा है, मुझे ना मुझे सब पड़বে। हाँ, আমি হারলে আমি তোকে শাস্তি করি, ঠিক আছে তো? ঠিক আছে, আমি শাস্তি করতে চাই না। শুনে টাকা না মা, দিদি মুখটা পুরো এখানে ঢুকিয়ে দাও। জয় হনুমান, ঠিক আছে? ফটো তুল, ফটো তুল। না ফটো তুলবে। দাঁড়া দাঁড়া। মুখ বন্ধ কর, মুখে ঢুকে যাবে। চলো, ফটো তুলেছিস? আমার চোখে ঢুকলো। গামছা দাও, গামছা দে। মেয়েটা না, চোখ আর মুখ বন্ধ কর। নাকটা বন্ধ কর। নাকটা অসুবিধা হয়। অসুবিধা হবে না, তুই গামছাটা এখানে কর, বিছানার মধ্যে সব পড়বে, ঠিক আছে? দাঁড়াও। আমার নাকে ঢুকেছে। এই দাঁড়া, আমার চারিদিকটা ফটো তোল। দিদি এখন কর টাকা। আর কি বড়ি মাখাই ওকে। চলো তো চলো, আগের মতো ভিডিও এই পর্যন্ত গেলো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো আজকের মতন টাটা, গুড নাইট। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সাবধানে চলো, এখন করোনা আবার বাড়ছে। লাইক শেয়ার কমেন্টও করো।